নকশিকাঁথার মাঠ এটি কেবল একটি প্রেমের গল্প নয়, এটি এক বিস্তৃত প্রায় গ্রামীণ বাংলার হৃদয় ছোঁয়া প্রতিচ্ছবি। এটি প্রেমের কোমলতা আর জীবন সংগ্রামের জ্বলন্ত একদলিন। কবি জসিমউদ্দিন তার কালজয়ী এ পল্লী কাব্যে প্রেমিক রূপাই আর কৃষাণ কন্যা সাজুর জীবনের বাকবদলকে তুলে ধরেছেন সূক্ষ্ম সুশিল্পের মতো। যে কাঁথায় বোনা হয়েছে দুঃখের বর্ণনা, বিচ্ছেদের রং আর নিঃশব্দ এক ভালোবাসার দীর্ঘশ্বাস। বর্ণনের আজকের এই পরিবেশনায় আমরা সেই শাশ্বত পল্লী কবিতার আবহকে আপন হৃদয়ে ছুঁয়ে দিতে চাই, যেখানে কাঁথার প্রতিটি আঁচড়, প্রতিটি রং শুধু শিল্প নয়, স্মৃতি, ইতিহাস আর অনুভবের এক গভীর দলিল। আসুন আমরা শ্রবণ করি সেই প্রেম, সেই প্রতীক্ষা, সেই বাংলার কথা, যেখানে ধান ক্ষেতের ফাঁকে এখনো জ্যোৎস্না রাতে বাজে রূপাইয়ের বাঁশি। সেই সুর, সেই অপেক্ষা কখনো শেষ হয় না। আজকের এই অনুষ্ঠানে বর্ণনকে আমন্ত্রণ জানাবার জন্য লোকজকে জানায় আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। বর্ণনের আজকের পরিবেশনা নকশিকাঁথার মাঠ, গ্রন্থনা ও নির্দেশনা সমর সাহা, পরিবেশনায় উদয় শঙ্কর দাস, সিনথিয়া দাস, নুসরত জাহান তানিয়া এবং সমর সাহা। এই এক গাঁও, ওই এক গাঁও, মধ্যে ধুধু মাঠ। ধান কাউনের লিখন লিখি করছে নিপুণ পাঠ। এ গাঁও যেন ফাঁকা ফাঁকা, হেথায় কোথায় গাছ, গেও চাষির ঘরগুলি সব দাঁড়ায় তারে বাজ। এই গায়ের এক চাষার ছেলে, লম্বা মাথার চুল, কালো মুখে কালো ভ্রমর, কিসের রঙিন ফুল, জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সুর, গা খানি তার শাওন মাসের যেমন তামাল তুল। আখড়াতে তার বাঁশের লাঠি, অনেক মানে মানি, খেলার দলে তারে নিয়ে সবার টানাটানি। বুড়োরা কয় ছেলে নয় ও, পাগাল লোহাজেন, রূপাই যেমন বাপের বেটা, কেউ দেখেছে হেন। ওই গাখানি কালো কালো দাড়ি হেলান দিয়ে, ঘরখানিতে দাঁড়িয়ে হাসে ছোনের ছানি নিয়ে। সেইখানে এক চাষির মেয়ে, নামটি তাহার সোনা, সাজু বলেই ডাকে সবে, নাম নিতে যে গুণা। চৈত্র গেল ভীষণ খরায়, বসে কেরোদে ফাটে, এক ফোঁটা জল বেঁকে চুয়ায়ে নামলো না গার বাটে। মাঠ খানি আজ শূন্য খাখা, পথ যেতে দম মাঠে, জনমানবের নাইকো সারা কোথাও মাঠের বাটে। এমন সময় ওই গা হতে বদনা বিয়ের গানে গুটি কয়েক আসলো মেয়ে, এই না গায়ের পানে। পাঁচটি মেয়ের মাঝের মেয়ে লাজে যে যায় মরি, বদনা হাতে ছলা ছলা জল যেতে যায় পড়ি। রূপাই ছিল ঘর বাঁধিতে, পিছনে ফিরে চায়, পাটি মেয়ের রূপ বুঝি ওই একটি মেয়ের গায়। ওই মেয়েটির গঠন গাঠন চলন চালন ভালো, পাঁচটি মেয়ের রূপ হয়েছে ওরই রূপে আলো। বাঁশ কাটিতে যে রূপায় মারলো বাসে দা, তল দিয়ে যায় কাদের মেয়ে, হলদে পাখির ছা। ওই মেয়ে তো তাদের গ্রামে বদনা বিয়ের গানে
নিয়েছিল প্রাণ কেড়ে তার চিকন সুরের দানে। ও মাকে বেগান মানুষ বসে বাসে ছাড়ে, মাথায় দিয়ে ঘুমটা টানি দেখছে বারে বারে। ওকে রূপাই নাকি বাজবি বহুকাল, আমি যে তোর হই যে খেলা জানিস না তুই বুঝি। ঘরে যখনই ফিরল রূপা, লাগলো তাহার মনে কি যেন তার হয়েছে আজ বাঁশ কাটিতে বনে। মা বলিল, বাছারে কেন মলিন মুখে চাও? রূপাই কহে, বাঁশ কাটিতে হারিয়ে এলেম ডাল। ঘরেতে রূপার মন টেকে না যে, তরলা বাঁশির পাড়া কোন বাতাসেতে ভেসে যেতে চায় হইয়া আপন হারা। চুরির মতো পথে যেতে যেতে এদিক ওদিক চায়, যদি বা হঠাৎ সেই মেয়েটির দুটি চোখে চোখ যায়। এমনি করিয়া দিনে দিনে যেতে দুইটি তরুণী হিয়া এ উহার নিল বরণ করিয়া বিনে সুতি মালা দিয়া। এর প্রাণ হতে ওর প্রাণে যে লাগিল কিসের ঢেউ, বিভোর কুমার বিভোর কুমারী তারা বুঝিল না কেউ। তারা বুঝিল না, পাড়ার লোকেরা বুঝিল অনেকখানি। এখানে ওখানে ছেলে বুড়ো মিলে শুরু হলো কানাকানি। রূপা ভাই এলে? এই বলে সাজু কাছে আসছিল তার। মাই কয়, ওরে ধারি মেয়ে, তোর লজ্জা শরম নাই? চুল ধরে তারে গুরুম গুরুম মারিল দু তিন কিল। বুঝিল রূপাই এই পথে কোনো হইয়াছে গরমিল। মাথারে বোঝাটি নানা মায়ের রূপা যেতেছিল পথ ধরি। সাজুর মায়ে যে ডাকিল তাহারে হাতের ইশারা করি। শোনো বাছা কই, লোকের মুখেতে এমন তেমন শুনি। ঘরে আছে মোর বারন্ত মেয়ে, জ্বলন্ত এ আগুনি। আজকে রূপার সকলে আধার, বাড়া ভাতে ওরে ছাই। কলঙ্ক কথা সবে জানিয়াছে, কেহ বুঝি বাকি নাই। জেনেছে আকাশ, জেনেছে বাতাস, জেনেছে বনের তরুণ। উদাস দৃষ্টি অত দিকে চাহে, সব যেন শূন্য মরু। সে বন বিহগ কাঁদিতে জানে না, বেদনার ভাষা নাই। ব্যাধের সায়ক বুকে বিধি আছে, জানে তার বেদনায়। বাজায় রূপাই বাঁশিটি বাজায় মনের বোতল করে। যে ব্যথা সে বুকে ধরিতে পারেনি, সে ব্যথা বাঁশিতে ঝরে। কান কানা কান ছুটল কথা গুনগুনা গুন তারে। শোন শোনা শোন সবাই শোনে, কিন্তু কানে কানে। ও পাড়ার ওই ডাগর ছুরি, শেখের বাড়ির সাজু, তারে নাকি তোর ছেলে সে গড়িয়ে গেছে বাজু। ঢাকায় শাড়ি কিন্না দিছে, হাসি দিছে নাকি। এত করে এখন কেন সাদের রাখিস পাখি। ও পাড়ার ওই দুখাই মিয়া ঘটকালিতে পাকায়। সাজুর সাথে জুড়ুর বিয়ে, যতকে লাগুক টাকা। সাজুর মা গো, মেয়ে তোমার বড়, বিয়ের বয়স হলো এখন, ভাবনা কিছু করো। সাজু তোমার মেয়ে যেমন, রূপাও ছেলে তেমন। সাত গ্রামের ঘটক আমি, জোর দেখিনি এমন। চল চলাচল চলল দুখাই পথ বরাবর ধরি। তার দিনাদিন নাচে যেন গুনগুনা গান করি। দুখাই ঘটক নেচে চলে নাচে তাহার দাড়ি। বুড়োর বটের শিকড় যেন চলছে নারী নারী। কি করো গো রূপার মাতা, ভক্ত বসি কিবা? সাজুর সাথেই ঠিক করিয়াছি তোমার ছেলের বিবাহ। সহজে কি হয় সে রাজি? 100 টাকার পণ, এর কমেতে বসেই নাকো সাজুর মায়ের মন। রূপার মায়ের আহ্লাদে প্রাণ ধরেই না তো আর। ইচ্ছে করে
নেচে নেচে বেড়াই বারে বার। ও রূপা, তুই কোথায় গেলি? ভাবিস না কুমোটে, কপাল গুনিয়ে বিয়ে যে তোর সাজুর সাথে জোটে। এই বলিয়া রূপার মাতা ছুটল গায়ের পানে, ঘটকে গেল নিজের বাড়ি গুন গুনাগুন গানে। বিয়ের কুটুম এসেছে আজ সাজুর মায়ের বাড়ি, কাছারি ঘর গুমগুমাগুম, লোক হয়েছে ভারী। মোল্লা তখন কলমা পড়ায়, সাক্ষী উকিল ডাকে, বিয়ের উপার হয়েই গেল, ক্ষীর ভোজনে বাকি। নতুন চাষা ও নতুন চাষানি পাতিল নতুন ঘর, বাবুই পাখিরা নীড় বাঁধে যথা তালের গাছের পর। মাঠের কাজেতে ব্যস্ত রূপাই, নয়া বউ গেহ কাজে। দুইখান হতে দুটি সুর যেন এ উহারে ডেকে বাজে। আশ্বিন গেল, কার্তিক মাসে পাকিল ক্ষেতের ধান, সারা মাঠ ভরি গাহিতেছে কে যেন হলদি কোটার গান। সারা মাঠে ধান, পথে ঘাটে ধান, উঠোনেতে ছড়াছড়ি, সারা গাঁও ভরি চলেছে কে করি ধানের কাব্য পড়ি। সারাটি বর্ষা কে কবি বসিয়া বেঁধেছে ধানের গান, কত সুদীর্ঘ দিবস রজনী করিয়া সে অবসান। আজকে তাহার মাঠের কাব্য হইয়াছে বুঝি সারা, ছুটে গেয়ে পাখি ভেঙে বুলবুল তারই গানে হয়ে হারা। এমনি করিয়া ধানের কাব্য হইয়া আসিল সারা, গানের কাব্য আরম্ভ হলো সারাটা কিষান পাড়া। রাতের উহারা মানিবে না যেন নতুন গলার গানে, বাঁশি বাজাইয়া আজকে রাতে করিবে নতুন মানে। নতুন করিয়া আজকে উহারা চাহিছে ওর পানে, দীর্ঘ কাজের অবসর যেন কহিছে নতুন মানে। নতুন চাষার নতুন চাষানি নতুন বেঁধেছে ঘর, সোহাগে আদরে দুটি প্রাণ যেন করিতেছে নরনর। সন্ধ্যার পরে দাবায় বসিয়া রূপায় বাজায় বাঁশি, মহাশূন্যের পথে সে ভাষায় শূন্যের সুর রাশি। ক্রমে রাত বাড়ে, বউ বসে দূরে, দুটি চোখ ঘুমে ভার। পায়ে পড়ি ওগো, চলো শুতে যাই, ভালো লাগে না কো আর। দেখো বলে রাখি, ভালো হবে না কো তরে। কালকের মতো করো যদি, তবে দেখিও মজাটি করে। অমনি করিয়া সারা রাত আজি বাজাইবে যদি বাঁশি, সিঁদুর আজকে পড়িব না ভালে, কাজল হইবে বাসি। দেখো কথা শোনো, নইলে এখনই খুলিব গানের দুল। আজকে তো আমি খোপা বাঁধিব না, আলগা রহিবে চুল। বেচারি রূপায় বাঁশি বাজাইতে, এমনি অত্যাচার কৃষাণের ছেলে অত কি বা বোঝে, তখনই মানিল হার। শোনো গো অধম বাসীর প্রতি, মৌন থাকার কঠোর দণ্ড, অন্যায় এ যে অতি। এমনি করিয়া রাত কেটে যায়, হাসি রবি ধীরে ধীরে। বেড়ার ফাঁকেতে উঁকি মেরে দেখি দুটি খেয়ালির ছিলি। এমন সময় বাহির হইতে বছির মামুর ডাকে, ধর্মর করি উঠিয়ার পাই চাহিল বেড়ার ফাঁকে। ও রূপা, তুই করিস কি রে? এখনো তুই রইলি শুয়ে? বনগে ওরা ধান কেটে নেয় গাছনা চরের খামার ভুঁইয়ে। কি বলিলা বসির বাবু? উঠল রূপায় হাত ছাড়িয়া, আগুন ভরা দু চোখ হতে গোল্লা বারুদ যায় উড়িয়া। পাটার মতো বুক খালিতে থাপড় মারে শাবল হাতে, বুকের হাড়ে লাগলো বাড়ি, আগুন বুঝি জ্বলবে তাতে। লম্ফের উপা আনলো পেরে, চাং হতে তার সর্দি খানা, ঢাল ঝুলাই বাজার সাথে, খালে খালে মারলো হানা। শোনো ভাই সকলে, গাছদাজরের ধারের জমি আর আমাদের নাই দখলে।
অর্ধেক জমির ধান কেটেছে, কালকে যারা কাঠির খোঁচায়, আজকে তাদের নাকের ডগা বাঁধতে হবে লাঠি লাগায়। হান্ড্রে লাঠি হান্ড্রে কোঠার, গাছের ছেনার রামদা ঘোরা, হাতের মাথায় জাপাস যেথায়, তাই লয়ে আজ আয় রে তোরা। দুপুর বেলা এলো রূপায় সাজনা চরের মাঠের পরে, সঙ্গে এলো হাজার লেঠেল সরকি লাঠি হস্তে ধরে। মাটির সাথে মুখ লাগায়ে, মাটির সাথে বুক লাগায়ে, আলী আলী শব্দ করি মাটি বুঝি দেয় ফাটায়ে। হাজার লেঠেল হুঙ্কারি কয়, আরে আরে হরনাথ আরে। সুর শুনে তার বোনকে ওঠে, কর্ণে বুঝি লাগলো তালি। তারাও সবে আসলো জুটে, দলে দলে ভীম পালোয়ান। আলী আলী শব্দে যেন পড়ল ভেঙে সকলে কাকা। বারবার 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 ঘুরায় লাঠি, ঘুরায় যেন তার সাথে পায়ের তলে মাঠের মাটি। বরণ যেন মুখোমুখি যাচ্ছে তাহার নাচার তালে, মহাকালের বাচ্চে বিষাদ আজকে ধরায় প্রলয় কালে। নাচে রূপা লহুর আগে স্নান করি, মরণ যে ছুড়ে রক্ত বাঁকা হস্তে ধরি। মনকে ওরা পালিয়ে গেল, রূপার লোক ফিরল বহু, রূপা তবু ডাকছে, গায়ে তাজা খুনের হাসছে লহু। রূপায় গিয়াছে কাচ্চা করিতে, সেই তো সকালবেলা। বউ সারাদিন পথ পানি চেয়ে দেখেছে রূপার মেলা। ঘরের মেঝেতে সবটি ফেলায়ে বিছায় নকশি কাঁথা, সেলাই করিতে বসিল যে সাজু, একটু নোয়াই মাথা। নকশি কাঁথায় আঁকিল যে সাজু, অনেক নকশি ফুল। প্রথমে যেদিন রূপার সে দেখে, সে খুশির সমতুল। আঁকিল তাদের বিয়ের বাসর, আঁকিল রূপার বাড়ি। এমন সময় বাহিরেকে দেখে আসিতেছে তাড়াতাড়ি। দুয়ার খুলিয়া দেখিল সে চেয়ে, রূপাই আসিছে বটে। এতক্ষণ এলে, ভেবে ভেবে যে গো প্রাণ নাই মোর ঘটে। আর যাইও না কাইজা করিতে, তুমি যাহাদের মারো তাহাদের ঘরে তো আছে কাঁচা বউ, ছেলে মেয়ে আছে কারো। বহু গো, ফুরাইছে মোর সব, রাতে ঘুম যেতে শুনিবে না আর রূপার বাঁশির রং। লড়াইয়ে আজকে কত মাথা আমি ভাঙিয়াছি দুই হাতে, আগে বুঝি নাই তোমারও মাথার সিঁদুর ভেঙেছে তাতে। কি হয়েছে বলো, লাগিয়াছে বুঝি কোথা? দেখি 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 কোথায় আঘাত, খুব বুঝি তার ব্যথা। লাগিয়াছে বউ, খুব লাগিয়াছে, নহে নহে মোর গায়। তোমার শাড়ির আঁচল ছিঁড়েছে, কাকন ভেঙেছে হায়। আজ কার্যে অপর পক্ষে খুন হইয়াছে বহু, এই দেখো মোর কাপড়ে এখনো লাগিয়া রহিছে লহু। থানার পুলিশ এসেছে হাকিয়া, পিছে পিছে মোর ছুটি, খোঁজ পেলে পরে এখনই আবার ধরে নিয়ে যাবে টুটি। সাথীরা সকলে যে যাহার মতো পালাইছে যথাতথা, আমি আসিলাম তোমার সঙ্গে সেরে দিতে সব কথা। এমন সময় ঘরের খোপেতে মোরগ উঠিল ডাকি। সখী যাই যাই আমি, রাত বুঝি নাই বাকি। ওগো শোনো, আর কি গো নাই মোর কাছে তবু বলিবার কথা কোনো? ওর কথা যদি মনে পড়ে সখী, যদি কোনো ব্যথা লাগে, দুটি কালো চোখ সাজাইয়া নিও কালো কাজলের রাগে। সিন্দুর খানি পরিও ললাটে, মোরে যদি পরে মনে, রাঙা শাড়ি খানি পরিয়া সজনী চাহিও আর শিকনে। তবে যাই যাই সখী, যেটুকু আধার বাকি তারই মাঝে আমি গহন মনেতে নিজের ফেলিব থাকি।
পাই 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 কত দূর যায়, তবু ধীরে ফিরে যায়। সাজুর ঘরেতে দীপ নিবু নিবু ভোরের উতল বায়। একটি বছর হইয়াছে সেই রূপাই গিয়াছে চলি, দিনে দিনে নব আশা লই সাজুরে গিয়াছে ছলি। যে বাঁশি শুনিয়া ঘুমাইত সাজু, আজি তার কথা সুরি দহন নাগের গলা জড়াইয়া একা জাগে বিভাবরী। নকশি কাঁথাটি বিছাইয়া সাজু সারা রাত আঁকে ছবি, ও যেন তাহার গোপন ব্যথার বিরোধিয়া এক কবি। অনেক সুখের দুঃখের স্মৃতি ওই বুকে আছে লেখা, তার জীবনের ইতিহাস খানি কইছে লেখায় লেখা। সকলেই জানে সে কোন কালে রূপা বলে এক চাষি ওই গাঁর এক মেয়ের প্রেমেতে গলায় পড়িল ফাঁসি। রূপা একদিন ঘর বাড়ি ছেড়ে চলে গেল দূর দেশে, তারই আশা পথে চাহিয়া চাহিয়া বউটি মরিল শেষে। প্রভাতে সকলে নিভৃত আসিয়া সেই কবরের গায় রোগ পাণ্ডুর একটি বিদেশি মরিয়া রয়েছে হায়। শিয়রের কাছে পড়ে আছে তার কখানা রঙিন শাড়ি, রাঙা মেঘ বেগ দিবসের রবি যেন চলে গেছে বাড়ি। সারা গায়ে তার জড়ায় রয়েছে সেই নকশি কাঁথা, আজও গাঁর লোকে বাঁশি বাজাইয়া গায়ে করুণ গাথা। কেহ কেহ নাকি গভীর রাত্রে দেখেছে মাঠের পরে মহাশূন্যেতে উড়িয়াছে কেবা নকশি কাঁথাটি ধরে। সেই হতে গাঁর নামটি হয়েছে নকশি কাঁথার মাঠ। ছেলে বুড়ো গাঁর সকলেই জানে ইহার করুণ পাঠ। সেই হতে গার নামটি হয়েছে নকশি কাঁথার মাঠ। সেই হতে গার নামটি হয়েছে নকশি কাঁথার মাঠ।